আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। চলে আসলাম আপনাদের মাঝে আবারও। তো আজকে আমি চলে এসেছি স্যামসাং বাংলাদেশ ফেয়ার ইলেকট্রনিক্সের স্যামসাং স্মার্ট প্লাজায়। এটার অ্যাড্রেস হচ্ছে A22 বাজার রোড, সাভার, ঢাকা। সাভারের আউটলেট এটা। তো আজকে আমি আপনাদেরকে ফ্রিজ সম্পর্কে বলবো, ফ্রিজের প্রাইস সম্পর্কে বলবো এবং এই ঈদে কী কী অফার চলছে সে সম্পর্কে আপনাদেরকে বলবো। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখবেন। আর যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো চলুন ভিউয়ার, শুরু করি। তো আজকে অ্যাকচুয়ালি ডাবল ডোর ফ্রিজ নিয়ে কথা বলবো। এই যেহেতু সামনে কুরবানির ঈদ, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনাদের অনেকেরই বড় সাইজের ফ্রিজ লাগতে পারে অ্যান্ড অনেকেই ডাবল ডোর ফ্রিজ কেনার জন্য চিন্তা ভাবনা করছেন। তো এই জন্য আজকে আমি ডাবল ডোর ফ্রিজ নিয়ে কথা বলবো। তো আপনারা না টেনে পুরো ভিডিওটি দেখেন। প্রথমে যে মডেলটা রয়েছে এটা হচ্ছে স্যামসাংয়ের Rs72 মডেল অ্যান্ড এটার কালারটা হচ্ছে সিলভার কালার। এটা ব্ল্যাক কালারও হয়। এটার ক্যাপাসিটি হচ্ছে 700 লিটার, হিউজ একটা ক্যাপাসিটি। তো যারা একটু বড় সাইজের ফ্রিজ চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট হবে। 700 লিটার ক্যাপাসিটি, অর্থাৎ হিউজ স্পেস আছে ভেতরে। দেখেন আমরা এই সাইডটা ডিপ পেয়ে যাবো অ্যান্ড এই সাইডটা হচ্ছে নর্মাল। ভেতরে দেখেন অল আরাউন্ড কুলিং সিস্টেম ইউজ করা হয়েছে। আপনার অল আরাউন্ড কুলিং সিস্টেমটা হচ্ছে আপনি যেখানেই খাবারটা রাখেন না কেন প্রত্যেকটা পোষণেই কিন্তু আপনার ঠান্ডাটা ঠিকভাবে পৌঁছে যাবে। দেখেন প্রত্যেকটা পোষণেই আলাদা করে এয়ার ব্লোয়ার দেওয়া আছে, আপনার ঠান্ডা পৌঁছে যাবে। নর্মালে আমরা ভেজিটেবল রাখার জন্য 2টা বক্স পেয়ে যাব অ্যান্ড ডিপেও 2টা বক্স পেয়ে যাব আলাদা করে রাখার জন্য। অ্যান্ড ভেতর যে প্লাস্টিকটা ইউজ করা হয়েছে এটা 100% ফুড গ্রেড প্লাস্টিক। আপনার খাবারের মান কখনো নষ্ট হবে না অ্যান্ড খাবারের স্বাদও কখনো নষ্ট হবে না। আরেকটা কথা বলে রাখি, ফ্রিজটা কিন্তু পুরো নো ফ্রস্ট পাচ্ছেন, কোনো বরফ জমবে না, সাইড থেকে কোনো বরফ আসবে না। সেক্ষেত্রে আপনার খাবার একদম ফ্রেশ থাকবে। আপনি যদি 2 মাস পরেও খান আপনি একদম নতুনের মতো স্বাদ পাবেন। তো এখানে খাবারের মান কখনো নষ্ট হবে না। আর প্লাস্টিকটা তো 100% ফুড গ্রেড প্লাস্টিক পেয়েই যাচ্ছেন। এছাড়াও ফ্রিজটা কিন্তু আপনার ডিজিটাল ইনভার্টার টেকনোলজি দিয়ে করা। আপনারা সবাই জানেন যে এখনকার সময়ে যদি ইনভার্টার টেকনোলজি না থাকে তাহলে আসলে ব্যাপারটা একটু অন্যরকম হয়ে যায়। যেহেতু এখন ইলেকট্রিসিটি অনেক প্রবলেম করছে, তাছাড়া ইউনিটের দামও অনেক বেশি, তার জন্য ইনভার্টারটা খুবই প্রয়োজনীয়। অ্যান্ড স্যামসাং যেটা ইউজ করে সেটা হচ্ছে ডিজিটাল ইনভার্টার টেকনোলজি, অর্থাৎ ইনভার্টারের যে আপডেট টেকনোলজি সেটা হচ্ছে ডিজিটাল ইনভার্টার। তো এটাতে ইনভার্টার টেকনোলজি পেয়ে যাবেন। অ্যান্ড আরেকটা খুশির খবর হচ্ছে আপনাদের এখন যারা স্যামসাং ফ্রিজ পারচেস করবেন প্রত্যেকটা ফ্রিজেই কিন্তু এখন 20 বছরের কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি রয়েছে, দেখতেই পাচ্ছেন। তো প্রত্যেকটা ফ্রিজেই কিন্তু এখন 20 বছর কম্প্রেসর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন। তো 20 বছর নিশ্চিন্তে কিন্তু ইউজ করতে পারবেন। এছাড়াও আপনার হচ্ছে ভাইব্রেশনলেস ফ্রিজ, এখন আপনার কোনো শব্দ হবে না, সাউন্ড হবে না, আপনি বেডরুমে রেখেই কিন্তু ইউজ করতে পারবেন। অ্যান্ড এটার বর্তমান প্রাইস হচ্ছে 1,75,900 টাকা। বাট এই মাসে কুরবানির ঈদ উপলক্ষে এটাতে কিন্তু 26,000 টাকার একটা বড় ডিসকাউন্ট দিয়েছে, হিউজ একটা ডিসকাউন্ট, 26,000 টাকা। তো এখন 26,000 টাকার ডিসকাউন্ট দেওয়ার পরে এটার এখন বর্তমান প্রাইস 1,49,900 টাকা পড়বে। 1,75,900, 26,000 টাকার একটা বিগ ডিসকাউন্ট, ফাইনাল প্রাইস 1,49,900। এরপরে কিন্তু এক্সচেঞ্জ অফারটা অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলে আপনার পুরাতন ফ্রিজ এক্সচেঞ্জ করতে পারেন। আপনার বাসায় যে পুরাতন ফ্রিজ আছে এই ফ্রিজটা চাইলে এক্সচেঞ্জ করতে পারেন অ্যান্ড সর্বোচ্চ 23,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট আছে। তো আপনার ফ্রিজের কন্ডিশন অনুযায়ী একটা ডিসকাউন্ট আসবে। তো আপনারা যদি এই ফ্রিজ এক্সচেঞ্জ করেন বা বাসায় পুরাতন ফ্রিজ থাকে তো সব মিলিয়ে কিন্তু অনেক টাকা ডিসকাউন্ট পাবেন। আর মোটামুটি ভালো একটা রেঞ্জের ভিতরে এখন এই ফ্রিজটা চাইলে এখন নিতে পারবেন। তো আপনার যদি পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই পারচেস করবেন। অ্যান্ড ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।